আমরা হলাম গরিব। আপনি তার দলিল কি? আমার আল্লাহর দরবার শরীফে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া চেয়েছিলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া হাশরনি ফি জুমরাতিল মাসাকিন। আয় আমার আল্লাহ, আপনি আমাকে যতদিন হায়াতে রেখেছেন গরিবী হালাতে রাখবেন, কাল কিয়ামতের দিনে আসবে মুহাম্মদ আল্লাহ যখন তুলবেন, গরিবের সঙ্গে যেন আমার হাসর নাসারটা যেন হয়ে যায়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেতে এমন সময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজরাখানার মধ্যে রয়েছেন। একজন মেয়ে ছেলে মহিলা দুটো বাচ্চা ছেলেকে নিয়ে, এতিম দুটো বাচ্চা ছেলেকে নিয়ে আম্মাজান আয়েশার ঘরে এসে আসসালামু আলাইকা ইয়া আয়েশা, যখন আম্মাজান আয়েশাকে সালাম দিয়েছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় তিনি আম্মাজান আয়েশাকে যখন দেখেছেন, মেয়েটি আম্মাজান আয়েশার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন ওয়ালাইকুম আসসালাম, কি খবর বলো। এমন সময় দুটো বাচ্চা ছেলে, আপনার মেয়েটা চোখ দিয়ে পানি বার হতে থাকে, এমন সময় মুখটা শুকিয়ে ছোট্ট হয়ে আছে। আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন, এই মেয়ে ছেলে, তোমার মনটা কেন খারাপ বলে দাও। আম্মাজান আয়েশা ওই সময় বললেন, আম্মাজান আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আম্মাজান আপনি আমার বেয়াদবি মাফ করবেন। আজ থেকে 10 দিন আগে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আম্মাজান আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন। আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার খাবার বলে ঘরে কিছু নাই, দিবার বলে কিছু নাই। আমার এই দুটো বাচ্চা ছেলেকে ভিক্ষার জন্য আপনার দরবারে এসেছি। যখন একথা বলেছে, আম্মাজান আয়েশার চোখে পানি চলে আসে। এমন সময় আম্মাজান আয়েশা মেয়েটাকে কিছুই বলতে পারে না। এমন সময় এসে মা বলছে, মা তুমি দাঁড়াও। এমন সময় আম্মাজান আয়েশার ঘরেতে আমার নবী, আপনার নবী, দয়ার নবী আছেন। আমার রাসূলকে আম্মাজান আয়েশা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘরেতে আমি আয়েশা, আমার কাছে ওই একজন মহিলা এসেছেন, আসার পরে দুটো বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে নিয়ে এসছে। আজ থেকে মাত্র 10 দিন আগে তার স্বামী চলে গেছে, ভিক্ষার জন্য এসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে খাবার বলে দিবার বলে কিছুই নাই। আম্মাজান আয়েশার কথা শুনে আমার নবী, আপনার নবী, দয়ার নবী বললেন, আয়েশা তুমি ক্ষান্ত হও, তুমি কেঁদো না, চোখ দিয়ে পানি বার করো না। আমি রাসূলুল্লাহ যেই নামাজের পাড়িতে আমি দাঁড়িয়ে নামাজ আদায় করি, নামাজের পাড়িটা তুলে দেখি যদি খেজুর থাকে, আমার নবী, আপনার নবী, দয়ার নবী যখন কেমন সময় নামাজের মুসাল্লাটা তুলেছেন, চামড়া চোখে দেখতে পাচ্ছেন একটা খেজুর রয়েছেন। ওই খেজুরটা আম্মাজান আয়েশার কাছে আমার রাসূল দিয়ে বললেন, আয়েশা এই খেজুরটা তুমি ওই মহিলাকে দিয়ে দাও। একটা ছিল, একটা দিলাম। আম্মাজান আয়েশার চোখের পানি বন্ধ হয় না, কাঁদতে কাঁদতে মেয়েটা এমন চিৎকার করে বলছেন, আম্মাজান আপনি কেন কাঁদছেন বলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে ওই খেজুরটা, একটা খেজুরটা বলছেন, মা শোনো শোনো, আমার ঘরেতে একটা খেজুর ছিল, একটা তোমার জন্য দিলাম। আমি আয়েশা, আমার ঘরেতে দুটো খেজুর ছিল না, দিতে পারলাম না। আম্মাজান আয়েশা যখন ওই মহিলার হাতে তুলে দেয়, দুটো বাচ্চা ছেলের মায়ের হাতে যখন তুলে দিয়েছে, মা জননী থাকতে পারলেন না। এমন সময় খেজুরটাকে তাকসিম করলো, দুটো ভাগ করেছেন, দুটো ভাগ করে দুই বাচ্চার মুখে দিয়ে দেয়। দুটো বাচ্চা এমন সময় খেতে থাকে, মায়ের আর খাওয়া হয় না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে যখন বিদায় নিয়ে চলে গেছেন, মহিলাটা যখন চলে গিয়েছে, আম্মাজান আয়েশা আমার রাসূলের ভাগের কদমটা জড়িয়ে ধরে কাঁদে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনজন ব্যক্তিকে একটা মাত্র আমি খেজুর দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা আমার জানে বড় কষ্ট হচ্ছে, আমার মনে বড় কষ্ট হচ্ছে। দুটো বাচ্চাকে মা তাকসিম করে দুটো খেজুর দিয়েছে, আজকে মায়ের খাওয়া হয় নাই। আমার নবী, আপনার নবী, দয়ার নবী বললেন, আয়েশা তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না। কাল কিয়ামত পর্যন্ত আমার কোনো উম্মতি, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি তার বাড়িতে কিছুই যদি না থাকে, ওই এতিম বাচ্চাগুলোকে, গরিব অসহায় ব্যক্তিগণকে যদি এইভাবে যদি তারা যদি আজকে মানুষ, তারা যদি এইভাবে ভিক্ষা দিয়ে দেয়, এমন সময় বাচ্চাগুলোর ওই মানুষগুলো যদি তার জানা অজানা গুনাহ থাকার জন্য তারা যদি জাহান্নামে চলে যাবে, ওই এমন সময় ওই মাসুম বাচ্চা ছেলেগুলো বলবে, আল্লাহ ওই মানুষগুলোকে যদি তুমি জাহান্নামে দাও,
আমাদের আমাদের দুইটো বা আমাদের বাচ্চাগুলোকে আমাদের সকলকে জাহান্নামে দিতে হবে। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ বলবেন, এই মাসুম বাচ্চা, এতিম বাচ্চা, তোমাদের যদি আমি আল্লাহ পাক যদি আজকে জাহান্নামে দিয়ে দিই, জাহান্নামের আগুনটা ঠান্ডা হয়ে যাবে। ওই সময় এতিম বাচ্চা ছেলেগুলো কাঁদতে কাঁদতে বলবে, ইয়া আল্লাহ, আমি যতদিন দুনিয়ায় বেঁচে ছিলাম, ওই মানুষগুলো আমাদের অন্ন জুটিয়েছে, পেটে দুটো ভাত জুটিয়েছেন, আল্লাহ ওদের ঘরে তুমি জান্নাতি করে দাও। আমার আল্লাহ বলবেন, এই ফেরেশতা, ওদের জানা অজানা গুনার জন্য আমি আল্লাহ পাক জাহান্নামী করেছিলাম। এতিম বাচ্চাগুলো কেঁদেছে বলে আমি আল্লাহ পাক ওদের প্রত্যেককেই জান্নাতি বলে কবুল করে নিলাম। আরেকটু জোরে বলা জিনিস, আমার নবীকে চিনতে পারি নাই, আমার হাবিবের হাবিবকে চিনতে পারি নাই। আম্মাজান আয়েশার কথা যদি একটা একটা করে বলি, অনেক সময় যায় আমার রাসূলকে আমি ভালোবাসতে পারি নাই। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলকে একদিন তিনি বলেছিলেন, আব্বাজান আপনি আমার বিয়ে দিবে ক্ষমা করবেন, খবরদার আপনি মসজিদে নববীতে যাবেন না, আপনি আল্লাহর বাইতুল্লাহ করে যাবেন না। আবু জেহেল, আবু লাহাব, উতবা ওরা আপনাকে কষ্ট দেয়, আপনাকে মনে বড় ব্যথা দেয়। আজকে আপনি খবরদার আল্লাহর বাইতুল্লাহ করে যাবেন না। আম্মাজান মা ফাতেমার কথা শুনে আমার নবী মুচকে আসে। যখন আজান শুরু হয়ে যায়, আমার নবী, আপনার নবী, দয়ার নবী নিজের হুজরাখানায় থাকতে পারে নাই, আল্লাহর বাইতুল্লাহ ঘরে গিয়ে তিনি আল্লাহকে সিজদা করেন। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল আম্মাজান মা ফাতেমা বললেন, শোনেন, আর চলে যায় আজান হওয়ার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট মসজিদ। এমন সময় কুফুদে মক্কাবাসী তো আবু জেহেল, আবু লাহাব এমন সময় ভুঁড়ি, আপনার নোংরা নাড়ি ভুঁড়ি পচা রাসূলের ঘাড়ে দিয়েছে, উঠতে পারছেন। আম্মাজান মা ফাতেমা শুনতে পেয়েছেন, জানতে পেরে সঙ্গে সঙ্গে নাম দেন, ওইগুলোকে সরিয়ে দিয়ে, ছি, এইভাবে আমার আব্বাকে কষ্ট দিচ্ছেন, আব্বাজান আপনাকে আমি আসতে নিষেধ করছি, আপনি কেন আসলেন, আপনি কেন আসলেন? বলছি, ফাতেমা যখন আজানটা হয় না, আমি আল্লাহকে সেজদার জন্য চলে যাই। আরেকবার চলে বলেন না, আমি খোদাকে সেজদা করি। বলে, আব্বাজান আপনাকে এত মনে ব্যথা দেয়, আপনাকে নাড়ি গুড়ি দিয়ে কষ্ট দিচ্ছে যে। বলে, ফাতেমা তুমি বলো, আমি শুনতে পাই, ঠিক আছে, যখন আজান হয় আমি আর কাউকে কোনো কষ্ট মনে রাখতে পারিনি। আরেকবার জোরে বলা জিনিস কি আমার রাসূল। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ। এই 10:30 বেজে গেছে, পরবর্তী বক্তা কই, ডেকে দাও। তা যাই হোক, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ এক তাফসীর যদি করি, এই হাদিস থেকে টেনে অনেক সময় লাগবে। মূল বক্তব্য হলো, ভালো মনের মানুষ হন, আল্লাহর ভয়, আল্লাহর ডর, আর দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আমার রাসূলের জিয়ারত জন্য আল্লাহ যারা নসিব করে দেয়। আরেকবার যদি বলেন আল্লাহ, তোমার নবী আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবরের সাথে বসেছি, আল্লাহ আমাদের সকলকে তুমি জান্নাতি করো, কাল কিয়ামতের দিন আমার নবীর সঙ্গে উঠার তৌফিক দান করো। যদি বলা যাবেন আল্লাহ আমিন। আসুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনার জমিনে শুয়ে রয়েছেন, আমরা সকলে দাঁড়িয়ে মোহাব্বতের সাথে কাঁদতে কাঁদতে আমার রাসূলকে একটু সালাম জানিয়ে দিই। ইয়া নবী, হ্যাঁ খুলে নিচ্ছেন, যাদের জুতো আছে সকলে জুতো খুলে দাঁড়াবেন। মা বোনরা যারা মাইকে আওয়াজ পাচ্ছে সকলে কিয়ামে দাঁড়িয়ে যাবেন। আনতাশম সুনআন তাবাদরুন আনতা নূর রুনফা কানুরি আনতা সিরু আগালিদ আনতা মিসবাহ সুদুরি ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব হাফিজুল
मदीना मोहब्बत वही सकीना नूर से महमूद रसीना मश्क से बेहतर पसीना या नबी या रसूल सलाम या हबीब ताइफेर दुष्ट ছেলেরা তোমাকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া উঠিল আরশ কাঁপিয়া ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াত ইয়া নবী সালাম লাউ আমার ইয়া হাবিব সালাম লাউ শাবাত ইয়া রাসূল সালাম লাউ এই জলসার মুরাজে সবাই গুনাহগার ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লাম দাইমান সবাই বসুন দরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি سلموا يا كل بل سلم على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين اللهم صل على سيدنا مولانا وعلى آله এই আপনি মানুষ তো কথা বলেন এসে যাবে আপনি যাই হোক ভাই আপনার কাছে বিদায় নিচ্ছি আমার কথা শুনে কষ্ট পেলেন জোরে বলেন ব্যথা পেয়েছেন যদি ব্যথা কেউ পেয়ে থাকেন ভাই হিসাবে ছেলে হিসাবে মাফ করবেন ক্ষমা করে দেবেন আমি আপনার বিদায় নিই কেন আমাকে আরেকটা জায়গায় যেতে হবে কথা বুঝতে পারছেন তো যাই হোক আল্লাহ যেন আমাদের বেশি বেশি করে যেন শুনেছেন আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন জোরে বলুন আলহামদুলিল্লাহ একটা বিশেষ ঘোষণা দিয়ে যাই আমার ফুরফুরা বাড়িতে ফারাহ মঞ্জিল আমি একটা মেহমানখানা করেছি প্রত্যেক বাংলা মাসের তৃতীয় বুধবার মাগরিব বা জিকির তারপরে কোরআন শরীফের তাফসীর হয় সূরা বাকারা থেকে আমাদের শুরু হয়েছে প্রায় ৮০-৮২ আয়াত পর্যন্ত হয়ে গেছে আপনাদের সকলকে আমি দাওয়াত করছি একটু মাথায় রাখবেন আগামী ৩০শে জানুয়ারি আছে আবার ২রা জানুয়ারি হয়েছে আবার ৩০শে জানুয়ারি আছে আপনাদের সকলকে দাওয়াত করছি আপনার সকলে সময়টা দিন আপনার ফুরফুরা যান দাদা হুজুর দরবারে যাবেন ১০০ বার যাবেন ১০০০ বার যাবেন কিন্তু একটু কোরআনের তাফসীরে গেলে দেখবেন প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক ১০টা করে নেকি লিখে রাখেন আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ এবং কোরআনের তাফসীর শুনে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জীবনটাকে যেন একটা উন্নতিকে যেন ধাইয়ে দেয় এবং সঠিক পথে যেন চলতে পারি সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ আরেকটু আওয়াজে জোরে বলা যাবে না আমি বিদায় নিচ্ছি পরবর্তী বক্তা জনাব হযরত মাওলানা আরিফুল ইসলাম সাহেব এসে গেছেন ওয়াজ নসিহত করবেন ধীর মস্তিষ্কে বসে সকলে ওয়াজ শুনবেন আমি আপনাদের বিদায় নিচ্ছি আমি সালাম দিই সকলে উত্তর দেবেন আসসালামু আলাইকুম আপনারা আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কে উঠাউঠি করবেন না বাপ কেন আমি যখন আসলাম ২-৩ জন লোক বসছিলেন আর এখন যদি আপনি উঠাউঠি করেন আমার আরিফ ভাই বলে দেখলো হুজুর গেল সব গেল অল্প বেশি সময় হবে না রাত্রি ১২টা ১২:৩০ আরেকটু